দেখাচ্ছে রেকর্ডিং। এখানে যেটা কর্ণ নিজেই বলছে, সিচুয়েশন বর্ণনা নিজেই নিজেরটা বলছে, মাঝে মাঝে মা ইন্টারাপ্ট করছে। এটাই হবে কিন্তু। হ্যাঁ, পূর্ণ জাহ্নবীর তীরে সন্ধ্যা সবিতার বন্দনায় আছি রত, কর্ণ নাম যার, অধীরত সৌতপুত্র, রাধা গর্ভজাত, সেই আমি। কহ মোরে, তুমি কে গো মাতো? বৎস, তোর জীবনে প্রথম প্রভাতে পরিচয় করিয়াছি তোর বিশ্ব সাথে। সেই আমি আসিয়াছি সারি সর্বলাজ, তোরে দিতে আপনার পরিচয় আজ। দেবী, তব নত নেত্র কিরণ সম্পাতে চিত্ত বিগলিত মোর, সূর্য করঘাতে শৈল তুষারের মতো, তব কণ্ঠস্বর যেন পূর্ব জন্ম হতে পশি কর্ণ পর জাগাইছে অপূর্ব বেদনা। কহ মোর, জন্ম মোর বাঁধা আছে কি রহস্য ডোরে তোমার সাথে হে অপরিচিতা? ধৈর্য ধর ওরে বৎস ক্ষণকাল, দেব দিবাকর আগে যা পস্তা চলে, সন্ধ্যার তিমির আসুক নিবিড় হয়ে কহি তোরে বীর কুন্তি আমি। তুমি কুন্তি, অর্জুন জননী? অর্জুন জননী বটে, তাই আমি মনে গুনি। দেশ করিও না বৎস, আজও মনে পড়ে অস্ত্র পরীক্ষার দিন হস্তিনা নগরে তুমি ধীরে প্রবেশিলে তরুণ কুমার রঙ্গস্থলে, নক্ষত্র খচিত পূর্বাশার প্রান্ত দেশে নবোদিত অরুণের মতো। যবনিকার অন্তরালে নারী ছিল যত, তার মধ্যে বাক্যহীনা কেশে অভাগিনী, অতৃপ্ত স্নেহ ক্ষুধায় সহস্র নাগিনী, জাগায় জর্জর বক্ষে কাহার নয়, তোমার সর্বাঙ্গে দিল আশিস চুম্বন, অর্জুন জননী সেজে। যবে কৃপা আসি তোমারে পিতার নাম শুধালেন হাসি, কহিলেন রাজ্যকুলে জন্মে নহে যার, অর্জুনের সাথে যুদ্ধ নাহি অধিকার। আরক্ত আনত মুখে না রহিল বাণী, দাঁড়ায় রহিলে সেই লজ্জা আভাখানি, দহিল যাহার বক্ষ অগ্নি সমতেজে, কেশে অভাগিনী অর্জুন জননী সেজে। পুত্র দুর্যোধন ধন্য তখনই তোমারে অঙ্গরাজ্যে কইল অভিষেক, ধন্য তারে মোর দুই নেত্র হতে অশ্রু বাড়ির আসি, উদ্দেশ্যে তোমারই শিরে উচ্ছেছিল আসি অভিষেক সাথে। হেনকালে করিপথ রঙ্গ মাঝে পশিলেন সুত অধীরথ আনন্দ বৃহৎ, তখনই সে রাত সাজে চারিদিকে কৌতূহলী জনতার মাঝে, অভিষেক সিক্ত শির রুটায় চরণ, সুত বৃদ্ধে প্রণামিলা বৃত্তি সম্ভাষণ। ক্রূর হাস্যে পাণ্ডবের বন্ধুগণ সবে ধিক্কারিল, সেই ক্ষণে পরম গরবে বীর বলি যে তোমারে, ওগো বীরমণি আসিছিল আমি সেই অর্জুন জননী। প্রণমি তোমারে আর্য, রাজমাতা তুমি। কেন হেথা একাকিনী, হে যে রণভূমি, আমি কুরু সেনাপতি। পুত্র, ভিক্ষা আছে বিফল না ফিরি যেন। ভিক্ষা মোর কাছে? আপন পৌরষ ছাড়া ধর্ম ছাড়া আর যাহা আজ্ঞা করো দিব চরণে তোমার। এসেছি তোমারে নিতে। কোথা লবে মোরে? তৃষিত বক্ষের মাঝে লব মাতৃ করে। পঞ্চপুত্রে ধন্য তুমি, তুমি ভাগ্যবতী। আমি কুলশীলহীন ক্ষুদ্র নরপতি, মোরে কোথা দিবে স্থান? সর্বোচ্চ ভাগে তোমারে বসাবো মোর সর্বপুত্র আগে, জ্যেষ্ঠ পুত্র তুমি। কোন অধিকার মদে প্রবেশ করিব সেথা? সাম্রাজ্য সম্পদে বঞ্চিত হয়েছে যারা, মাতৃ স্নেহ ধনে তাহাদের পূর্ণ অংশ খণ্ডিব কেমনই কহ মোরে? দূত পণে না হয় বিক্রয়, বাহু বলে নাই হারে মাতার হৃদয়, সে যে বিধাতার দান। পুত্র মোর ওরে বিধাতার অধিকার লয়ে এই করে এসেছিলে একদিন, সেই অধিকারে আয় ফিরে সগৌরবে, আয় নির্বিচারে সকল ভ্রাতার মাঝে মাতৃ অঙ্গে মনে লহ আপনার স্থান। শুনি স্বপ্ন সম হে দেবী তোমার বাণী, হের অন্ধকার ব্যাপী আছে দিক বিদিকে, লুপ্ত চারিধার শব্দহীনা ভাগীরথী। গেছ মোড়ে লয়ে কোন মায়াচ্ছন্ন লোকে, বিস্মৃত আলোয়ে চেতনা প্রত্যুষে, পুরাতন সত্য সম তব বাণী স্পর্শিতেছে মুগ্ধ চিত্তে মম। অস্ফুট শৈশব কাল যেন রে আমার, যেন মোর জননীর গর্ভের আধার, আমারে ঘেরিছে আজ রাজমাতা ওই। সত্য হোক স্বপ্ন হোক এসো স্নেহময়ী, তোমার দক্ষিণ হস্ত ললাটে চিবুকে রাখো ক্ষণকাল। শুনিয়াছি লোক মুখে জননীর পরিত্যক্ত আমি, কতবার হেরেছি নিশিত স্বপ্নে জননী আমার এসেছেন ধীরে ধীরে দেখিতে আমায়। কাঁদিয়া কহেছি তারে কাতর ব্যথায়, জননী গুণ্ঠন খোলো দেখি তব মুখ। অমনি মিলায় মূর্তি তৃষার্থ উৎসুক, স্বপ্নের চিহ্ন করি সেই স্বপ্ন আজই এসেছে কি পাণ্ডব জননী রূপে সাজি, সন্ধ্যাকালে রণক্ষেত্রে ভাগীরথী তীরে।
হেরো দেবী, পরপারে পাণ্ডব শিবিরে জ্বলিয়াছ দীপলোকে, দীপলোক এপারে অদূরে কৌরবের মন্দুরায় লক্ষ্য অশ্বকুরে খর শব্দ উঠিছে বাজিয়া, কালী প্রাতে আরম্ভ হইবে মহারণ। আজ রাতে অর্জুন জননী কণ্ঠে কেন শুনিলাম আমার মাতার স্নেহস্বর, মোর নাম তাঁর মুখে কেন হেন মধুর সঙ্গীতে উঠিল বাজিয়া, চিত্ত মোর আচম্বিতে পঞ্চ পাণ্ডবের পানে ভাই বলে ধায়। তবে চলে আয় বৎস, তবে চলে আয়। যাবো মা, চলে যাব, কিছু শুধাবো না, না করি সংশয়, কিছু না করি ভাবনা। দেবী তুমি মোর মাতা, তোমার আহ্বানে অন্তরাত্মা জাগিয়াছে, নাহি বাজে কানে যুদ্ধ ভেরির জয়ের শঙ্খ, মিথ্যা মনে হয় রণহিংসা বীরব খ্যাতি জয় পরাজয়। কোথা যাব লই চলো। ওই পরপারে যেথা জ্বলিতেছে দ্বীপ স্তব্ধ স্কন্ধাবাড়ি পাণ্ডুর বালুকা তটে, কোথা মাতৃহারা মা পাইবে চিরদিন, কোথা ধ্রুব তারা চিররাত্রি রবে জাগি সুন্দর উদার তোমার নয়নে। দেবী কহ মোরে আরবার, আমি পুত্র তব। পুত্র মোর, কেন তবে আমারে ফেলিয়া দিলে দূরে অগৌরবে কুলশীল মানহীন মাতৃ নেত্রহীন অন্ধ এ অজ্ঞাত বিশ্বে? কেন চিরদিন ভাষায় দিলে মোরে অবজ্ঞার স্রোতে? কেন দিলে নির্বাসন মা ভাতৃকুল হতে? রাখিলে বিচ্ছিন্ন করি অর্জুনে আমারে, তাই শিশুকাল হতে টানিছে দোহারে নিগুড় অদৃশ্য পাশ হিংসার আকারে দুর্নিবার আকর্ষণে। মা তো নিরুত্তর, লজ্জা তব ভেদ করি অন্ধকার স্তর, পরশ করিছে মোরে সর্বাঙ্গে নীরবে, মুদিয়া দিতেছে চক্ষু। থাক থাক তবে, কহিও না কেন তুমি তেজিলে আমারে, বিধির প্রথম দান এ বিশ্ব সংসারে মাতৃ স্নেহ, কেন সেই দেবতার ধন আপন সন্তান হতে করিলে হরণ। সে কথার দিও না উত্তম, কহ মোরে আজি কেন ফিরাইতে আসিয়াছ মোরে, আসিয়াছ ক্রোড়ে। হে বৎস, ভর্ৎসনা তোর শত বজ্র সম বিদীর্ণ করিয়া দিকে হৃদয় মম শত খণ্ড করি ত্যাগ করিছিল তোরে, সেই অভিশাপে পঞ্চপুত্র বক্ষে করে। তবু মোর চিত্ত পুত্রহীন, তবু হায় তোরই লাগি বিশ্ব মাঝে বাহু মূর্ধায় খুঁজিয়া বেড়ায় তোরে। বঞ্চিত যে ছেলে তারই তরে চিত্তে মোর দীপ্ত দীপ জেলে, আপনারই দগ্ধ করি করিছে আরতি বিশ্ব দেবতা। আমি আজ ভাগ্যবতী, পেয়েছি তোমার দেখা, জবে মুখে তোর একটি ফুটিনি বাণী, তখন কঠোর অপরাধ করিয়াছি বৎস, সেই মুখে ক্ষমা করো তোমাতায়, সেই ক্ষমা বুকে ভৎসনার চেয়ে তেজে জ্বলু কনল, পাপ দগ্ধ হয়ে মোরে করুক নির্মল। মা তো দেহ পদধূলি লহ অশ্রুমোর, তোরে লব বক্ষ তুলি সে সুখ আশায় পুত্র, আসি নাহি দ্বারে ফিরাতে এসেছি তোর নিজ অধিকার। সুতপুত্র নহ তুই রাজার সন্তান, দূর করি দিয়া বৎস সর্ব অপমান। এসো চলি যেথা আছে তব পঞ্চভ্রাতা। মা তো সুত পুত্র আমি, রাধা মোর মাতা, তার চেয়ে নাহি মোর অধিক গৌরব। পাণ্ডব পাণ্ডব থাক, কৌরব কৌরব, ঈর্ষা নাহি করিদারে। ব্যাস এতটাই থাক। অসাধারণ, সত্যি অসাধারণ, বলার জন্য বলছি।